আজকে সকাল থেকেই কিন্তু বেশ মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদমই থামেনি যখন থেকে হচ্ছে। আর এবছরে এই মানে অনেক দিন পরে এরকম বৃষ্টি ফের শুরু হয়েছে। শুভ সকাল বন্ধুরা, ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমার ভিডিওটা আজকে আমি এইখান থেকেই শুরু করছি। অনুরোধ রইল সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ড্রাই ফ্রুটের বোতলগুলো সমস্ত কিছুই মানে খালি হয়ে গেছে, তো সেগুলোকে ফিল করে নিচ্ছি। যদি চোখের সামনে না থাকে তো বাচ্চারা কিন্তু কেউ হাত দেবে না। ফ্রিজেই আছে বাস্কেটটা, কিন্তু সেখান থেকে বের করে কেউই খাবে না। তো তার জন্য একদম বোতলগুলোকে ফিল করে আর চোখের সামনে রাখছি। যদিও শুধু বাচ্চাদের দোষ দিলে ভুল হবে, কারণ আমিও কিন্তু মানে ভুলে যাই যখন সামনে এগুলো না থাকে। তো তার জন্য সবসময় যখনই খালি হয় এটাকে ফিল করে নিই। আলমন্ড, কাজু, ওয়ালনাট এগুলো একদমই ফুরিয়ে গেছিলো, আর কিশমিশ এখনও কিছুটা আছে। তো এখন আমি একটুখানি জাস্ট অল্প করে ভরে রাখলাম, কারণ বেশি কিশমিশ যদি বেশি দিন বাইরে থাকে তাহলে কিন্তু একটা কেমন হয়ে যায়। আর এখন বর্ষার টাইম, তাই এটাকে বেশি ফিল করলাম না। সকাল সকালেই কাপড়গুলো বাইরে দিতে পারতাম, কিন্তু যেহেতু সকাল থেকেই বাইরে বৃষ্টি হচ্ছে তাই আর কাজে খুব একটা এনার্জি লাগছিল না। তো এগুলোও দেওয়া হয়নি, মানে ভুলে যাচ্ছিলাম, বারবার বারবার মনেও করছিলাম, বারবার ভুলেও যাচ্ছিলাম। তো এখন তো ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বার করে নিচ্ছি, কিন্তু বাইরে মেলার মতো জায়গা পাবো কিনা সেটা দেখতে হবে। দুপুরের জন্য এখানে ঝিঙে আলু কেটে নিয়েছি, পোস্ত করব, আর এখানে থানকুনি পাতা নিয়েছি, বড়া করব। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর অরড় ডাল সিদ্ধ হয়ে গেছে। তো সিম্পলভাবে অরড় ডাল করব, আর ঝিঙে আলুর পোস্ত, আর থানকুনি পাতার বড়া। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো ডাল বয়েল হয়ে গেছে, ডালটা প্রথমে ফোড়ন দিয়ে নেব, আর তারপরে আলু পোস্ত করব। আর আজকে তার সাথে সাথে কিন্তু একটু বেসন কারিও করব। পিয়ার বেসন কারি খেতে খুবই ভালোবাসে, তো নিরামিষের দিন যদি ওটা করে দেওয়া হয় তাহলে কিন্তু পিয়ার আর কোনো কিছুই দরকার পড়ে না। আর মজুমদার এটা একদমই খেতে পছন্দ করে না। তো বেসন কারিটা শুধু আমাদের তিনজনের জন্যই বানাবো। আর পুতুকে আজকেও স্কুলে পাঠাইনি, কারণ সকাল থেকে ওর শরীরটা খুব একটা ভালোও দেখছি না। আর ভাবলাম একদম সামনে সানডে আছে, আর একদম মন্ডে থেকে স্কুলে পাঠাবো। যতটা পারে এই দুদিনে যদি শরীরটা রিকভার হয়ে যায় তো খুবই ভালো হবে। অনেক সময় দেখবেন শরীর কিন্তু মেডিসিনের থেকেও রেস্ট বেশি চায়। তো আমার মনে হলো পুতু একটু শারীরিক দিক থেকে ক্লান্ত হয়ে গেছে, তো তার জন্যই ভাবলাম দুটো দিন একটুখানি রেস্ট নিক। আর স্কুলে গেলে অনেকটা সকাল সকাল উঠতে হয়, ভোর ভোর স্নান সারতে হয়। তো সব মিলেই ওর শরীরটা একটুখানি খারাপ হয়ে গেছিলো। ডাল আগে থেকে বয়েল ছিল, তো ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার পোস্তটা করে নেব। তবে পোস্ত, আলু ঝিঙের পোস্ত রান্না করতে গেলে কেউ কেউ দেখেছি পেঁয়াজ ফোড়ন দেয়, আবার কেউ কেউ দেখেছি রসুন ফোড়নও দেয়। তো ঝিঙে আলুর পোস্ত বানাতে গেলে আমার এই দুটো ফোড়নের কোনোটাই ঠিক ভালো লাগে না দিতে। তো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আলু ঝিঙের পোস্তটা করি। তো এখন সেইভাবেই আলু ঝিঙেটা দিয়ে বসিয়ে দিলাম। আর আমার এখানে আলু ঝিঙের পোস্ত হয়ে গেছে। আমি একটু আলু ঝিঙের পোস্তটা একটু ড্রাই ড্রাই খেতে ভালোবাসি। আর এখানে অরড় ডালটাও হয়ে এসছে। আজকে অরড় ডালে কোনো সবজি দিইনি, সিম্পলভাবে করেছি। আর এখানে তো বড়া হচ্ছেই। তো মজুমদারকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার রান্না এগুলো হয়ে গেছে, শুধু বেসন কারি বাকি। তো
তো সেটা পরে করে আমরা খেতে বসবো। আর এ কদিন কিন্তু থানকুনি পাতার বড়া খেয়ে খারাপ লাগছে না, অনেক দিন পরেই থানকুনি পাতা বড়া খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। একদিন বাটা খাবার ইচ্ছে আছে, দেখা যাক। আর আমার কিন্তু এখানে বেসন কারি বানানো হয়ে গেছে, তবে আজকে দুপুরের কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 6:15-20 হয়ে গেছে। আর বাইরের বৃষ্টি কিন্তু যেমন চলছিল তেমনই চলছে, তবে এখন একটুখানি মানে গতিটা একটু আস্তে হয়ে গেছে, না খুব ধীরে হচ্ছে আর না খুব জোরে হচ্ছে, মিডিয়ামভাবে এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন কিন্তু ফের আবার অনেকটা পরেই ভিডিওটা অন করলাম। কালকে প্রিয়া চলে যাবে হোস্টেলে, তো আজকে ব্যাগ প্যাকিং হচ্ছে। তো আমি ব্যাগ প্যাকিং করতে বসেছিলাম, কিন্তু ও বললো ব্যাগ প্যাকিং করবে। পুরোটাই প্রিয়া প্যাকিং করে ফেলেছিল, কিন্তু এত অল্প জিনিস তো এমনভাবে প্যাকিং করেছে যে, তো ফের ব্যাগটা নিয়ে আমি বসে পড়েছি আর ছোট ছোট করে ফোল্ড করে সেগুলোকে ঠিকঠাক করে আমি অ্যারেঞ্জ করে দিচ্ছি। সাথে সাথে সাইডে পুতু পড়াশুনো করছে, আর ওকেও বললাম যে ছোট ছোট করে ফোল্ড করে দিতে, যাতে ব্যাগটা ফুলে না থাকে, দেখতে বাজে না লাগে, আর ওকে বয়ে নিয়ে যেতেও অসুবিধা না হয়। এবার তেমন কিছু জিনিস আনিনি, আসার আগেই আমি বলেছিলাম 2-3 দিনের জন্য আসছি যখন, বিশেষ কিছু জিনিস আনার কোনো দরকার নেই। কিন্তু অনেক সময় হয় ও বাড়িতে আসলে কিছু জামা কাপড় নিয়ে আসে, যেগুলো ওয়াশ করে ও নিয়ে যেতে পারে। আর অল্প কিছু কফি এনেছে, মানে পড়াশুনোর বই এনেছিল, তো সেইগুলো ভরে দিচ্ছি। আর ওর পাশে একটা বন্ধু আছে যে এখানেই থাকে, অথচ ও এবার আসেনি, তাই ওর বাড়ির থেকেও কিছু জিনিস দিয়ে গেছে। তো সব মিলিয়ে ব্যাগটার ভিতরে খুব ভালোভাবে হয়ে যাবে, তো যেটা ও ভালোভাবে অ্যারেঞ্জ করতে পারেনি। শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু নেক্সট ডে, মানে সানডে। সকালবেলা একদম ভোর 5টার সময় আজকে ঘুম থেকে উঠেছি। এখন এই 5টার সময় উঠে একটুখানি মাছ বার করে দিয়েছি, চালও বার করে নিয়েছি, আর এগুলো এখন ধুয়ে ভাত বসিয়ে দেবো, একটু মাছের ঝোল বানাবো। কালকে পিয়ার ব্যাগ প্যাকিং করার পরে আর ভিডিওটা একদম কন্টিনিউ করিনি, কারণ কালকে রাত্রে শুধুমাত্রই রুটি করেছিলাম, কারণ দুপুরে যা যা বানিয়েছিলাম সমস্ত কিছুই ছিল বড়া, আলু ঝিঙের পোস্ত, ডাল, বেসন কারি, তো সব ছিল বলে আর কিছু রান্না বান্নাও হয়নি, তাই আমি ভিডিওটা রাত্রে আর কন্টিনিউ করিনি। ফের একদম সকাল সকাল উঠে প্রিয়া যেহেতু কলেজে চলে যাবে, তাই একটুখানি রান্না করছি, ও একদম খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। সকালে উঠে কিন্তু কোনো কাজেই হাত দিইনি, প্রথমত নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েই আর কিচেনে চলে এসেছি। এই রান্নাবান্নার পরে প্রিয়া খেয়ে দিয়ে চলে গেলে তারপরেই কাজবাজ করা হবে। এখন টাইম হয়ে গেছে 5:37 মতো, তো আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। মানে এখন শুধু ওর মতোই রান্না করে দেবো, ওকে একটুখানি জাস্ট ইলিশ মাছের পাতলা কালো জিরে দিয়ে ঝোল করে দেবো, ও গরম গরম ভাতের সাথে একটুখানি খেয়ে চলে যাবে। ও সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছে, আর আমাদের ভিতর থেকেই একটা বাস একদম এখান থেকে, মানে পারাদ্বীপ থেকে একদম ভুবনেশ্বর অবধি যাবে, তো সেই বাসেই যাবে। বাসটা 7টার সময় ছাড়বে, তো এখন 6:30 বাজে, ওকে আমি খেতে দিয়েছি আর ও খেয়েও নিচ্ছে। বারমুন্ডা কেউ নাবে, বারমুন্ডা
তুইও বারগুলো নেমে যাবি। ফ্লাইওভারের ওখানে না পালে তো বারগুলা ঢোকে না, ফ্লাইওভার দিয়ে দিয়েছে বারগুলা তো পড়ায় দিকে যে রাস্তার মাঝখানে আছে না, লেখা আছে ওপরে ওর তলায় দিলাম। তারপরে তলায় কেন দেখবে, ওপর থেকে দেখবে, তো ওপরে সব পাওয়া যাবে, তলায় তো বাস। ঠিক আছে। হ্যাঁ, তোদের ওই বাসটা যায় না? সকালে কিন্তু রোদ্দুর বেরিয়েছিল 6:10-15 দিকে, তো আমি ভাবলাম আজকে ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু এখন আবার দেখছি ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। কালকে বেশ সারাদিন মুষলধারে বৃষ্টি হয়েছে। তো আজকে যেহেতু প্রিয়া বাইরে যাচ্ছে, মানে কলেজে যাচ্ছে, তো ও যতক্ষণ না পৌঁছায় ততক্ষণ কিন্তু একটা টেনশানের মধ্যে থাকবো যদি আবার ফের সেই রকম বৃষ্টি শুরু হয়। তো সবাই রেডি হয়ে গেছে, মজুমদারও এদিকে রেডি হয়ে গেছে, আর প্রিয়াও রেডি হয়ে গেছে। তো মানে এখন 6:40 বেজে গেছে, 7টার সময় বাসটা ছেড়ে দেবে। তো মজুমদার যাচ্ছে বাসে উঠিয়ে দিতে। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে গিয়ে, বেশ কিন্তু এখন বাইরে আবার রোদ্দুর বেরিয়ে গেছে। তো এই একটা নিশ্চিন্তের কথা, আর টেনশনও কম হবে যদি রোদ্দুরটা থাকে। তো প্রিয়া তো বেরিয়ে পড়েছে তার কলেজের উদ্দেশ্যে, আর আমার ভিডিওটা আমি এখান থেকে আর কন্টিনিউ করব না, এইখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। বাই, গুড মর্নিং।